আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমি আজকে স্বপ্নে গিয়েছিলাম। স্বপ্নের নতুন একটা অফার চলছে, ফ্রুটসের অফার। এটা আমি এখন ভাঙবো এবং খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন দিয়েছে। তো এই তো আমি ফার্স্টে আমার ফেভারিট আঙুর ট্রাই করি। আঙুর আঙুর ফল তো অনেক মজা। স্ট্রবেরি, লিচু, কামরাঙ্গা, টক, পেয়ারা, কমলা, মালটা দিছে। 100 টাকা এত ফল কেমনে দিল বুঝলাম না। আপেলটা মজা, নাশপাতি।